ফার্স্ট টাইম পাঁশকুড়া লোকালে একা একটা বগিতে আমি যাচ্ছি, মানে ভাবলে একটু খুবই ভালো লাগছে, আবার ভয়ও করছে যে এখন সন্ধ্যে 7:30 বাজে, এই সময় আমি একা একটা বগিতে যাচ্ছি, মানে প্রচণ্ড ভয় করছে। তো ভয় করলে তো চলবে না, সেই কারণে আমি একটু ভিডিও করছিলাম। এইভাবে তো টাইম পাস করতে হবে, কারণ আমি ভেবেছিলাম হয়তো কোনো স্টেশনে ভোগপুর বা কোনো স্টেশনে কেউ উঠবে, বাট কেউ উঠেনি। তো তাই আমি ভিডিও করতে করতে টাইম পাস করছি। চলো, আমার স্টেশন চলে আসছে, টাটা।